হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে বাংলাদেশ রেলওয়ের অনলাইন টিকিট ক্রয় করার জন্য এবং অনলাইন টিকিট কেনা বা ক্রয় করতে যে অ্যাকাউন্ট বা রেজিস্টার করা লাগে বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে। তো আজকে আমরা সেটাই দেখব বা শিখব। বাংলাদেশ রেলওয়ে অনলাইন টিকিটিং সিস্টেমটা একটা কোম্পানির আন্ডারে দিয়ে দিয়েছে। তো এখন আমরা মূলত দেখব যে কীভাবে বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে গিয়ে আমরা আমাদের অনলাইন টিকিট কেনার জন্য রেজিস্টার করতে পারি। তো প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করব এবং সেখানে গিয়ে লিখব যে বাংলাদেশ রেলওয়ে। যে কোনো ব্রাউজারে গুগলে সার্চ করব বাংলাদেশ রেলওয়ে। তো বাংলাদেশ রেলওয়ে সার্চ করার পরবর্তী দেখবেন এখানে বাংলাদেশ রেলওয়ে ই টিকিটিং সার্ভিস, যেটা railway.gov.bd। তো এই ওয়েবসাইটে ঢুকবো আমরা। ঢোকার পরবর্তীতে আমরা দেখব যে একটা উইন্ডো পেজ আসছে এবং তারপরে কিছু টার্মস কন্ডিশন। তো এটা আমরা আই এগ্রি দেবো। আই এগ্রি দেওয়ার পরবর্তীতে আমরা দেখতেছি এখানে হোম, লগ ইন, রেজিস্টার, বেশ কিছু টুলস আছে। তো এখান থেকে রেজিস্টারে গিয়ে আমরা এখানে ফুল নেম দেখতে পাচ্ছি, মোবাইল নাম্বার, কনফার্ম মোবাইল নাম্বার, কনফার্ম পাসওয়ার্ড, আইডেন্টিফিকেশন টাইপ, আইডেন্টিফিকেশন নাম্বার, পোস্ট কোড, অ্যাড্রেস, তারপরে সাইন আপ দেখতে পাচ্ছি। তো আইডেন্টিফিকেশন টাইপের এখানে আপনি এনআইডি বা বার্থ সার্টিফিকেট দিয়েও করতে পারবেন। তো প্রথমে আপনার ফুল নেম, আপনার এনআইডি কার্ডে বা বার্থ সার্টিফিকেটে যে ফুল নেমটা আছে সেই নেমটা আপনি এখানে দেবেন। অবশ্যই ভালো করে শুনবেন যে জন্ম নিবন্ধন কার্ডে বা এনআইডি কার্ডে যে নামটা আছে আপনার সেই নামটা এখানে দিবেন ফুল নেমে দেওয়ার। বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি, ফুল নেম, তারপর ইমেল, আপনার যে কোনো একটা অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস দিবেন, মোবাইল নাম্বার যেটা আপনার কাছে থাকে, কনফার্ম মোবাইল নাম্বার, ইন্টার পাসওয়ার্ড, 6 ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরবর্তীতে এনআইডি বা বার্থ সার্টিফিকেট সিলেক্ট করার পরবর্তীতে আপনি আপনার আইডেন্টিফিকেশন নাম্বারটা এখানে দিবেন। যদি এনআইডি হয় এনআইডি নাম্বার, বার্থ সার্টিফিকেট হলে বার্থ সার্টিফিকেট নাম্বার দেবেন, আর পোস্ট কোড আপনার পোস্টাল কোড অ্যাড্রেসের এটা দিবেন, আর তারপরে লাস্টের সম্পূর্ণ অ্যাড্রেস, আপনার এনআইডি বা বার্থ সার্টিফিকেটে যে অ্যাড্রেসটা আছে সম্পূর্ণ অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আমি এক্সাম্পল হিসেবে আমার নামটাই দিচ্ছি, ইমতিয়াজ উদ্দিন। ইমেল যে কোনো একটা অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস ইটিসি দেওয়ার পরবর্তীতে মোবাইল, আপনার ইমেল অ্যাড্রেস যেটা অ্যাক্টিভ আছে @gmail.com মোবাইল নাম্বার, আপনার সচল মোবাইল নাম্বারটা দেবেন, কারণ একটা কোড যাবে ওই মোবাইল নাম্বারে। তাই তারপর কনফার্ম মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দেবেন 6 সংখ্যার। দেওয়ার পরবর্তীতে সম্পূর্ণ ফর্মগুলো ফিল আপ করবেন। আমি অ্যাড্রেসটা দিচ্ছিলাম, তো আপনারা আপনার অ্যাড্রেসটা দিবেন ওখানে। দেওয়ার পরবর্তীতে সাইন আপে যাবেন। সাইন আপে গেলে তারপর আপনার মোবাইলে একটা ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে বা মোবাইলেও একটা কোড যাবে। তো কোডটা দিয়ে তখন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে।
অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরবর্তীতে আপনি ওই পাসওয়ার্ড আর ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো আপনি সেম ওই পেজ থেকে লগ ইন অপশনে যাবেন। লগ ইন অপশনে গিয়ে হ্যাঁ রেজিস্টারের পাশে লগ ইন অপশন, হ্যাঁ দেখবেন যে বাংলাদেশ রেলওয়ে এখানে আসছে ইন্টার ইউর মোবাইল নাম্বার, নিচে আসছে ইন্টার ইউর পাসওয়ার্ড, তারপরে মোবাইল নাম্বার দেবেন, পাসওয়ার্ড দেবেন, দেওয়ার পরবর্তীতে হ্যাঁ লগ ইন, যেহেতু আপনি রেজিস্টার করছেন সো খালি লগ ইন দিলে হয়ে যাবে। একটু অপেক্ষা করুন। হ্যাঁ এসছে, এই যে দেখেন আমার নামটা দিয়ে আমি লগ ইন করছি বলে এখানে আমার নামটা শো করতেছে ডানে উপরে ডান সাইডের কোনায়। তো এখান থেকে আপনি ফ্রম কোথা থেকে টু মানে কোন স্টেশন থেকে কোন স্টেশন যাবেন সেটা সিলেক্ট করে দেবেন। ডেট অফ জার্নি কবে যাবেন সেই ডেটটা এখানে সিলেক্ট করবেন। তো মনে রাখবেন বাংলাদেশ রেলওয়ে সর্বোচ্চ 5 দিন আগে পর্যন্ত আপনি টিকিট ক্রয় করতে পারবেন। হ্যাঁ 5 দিন আগে পর্যন্ত টিকিট ক্রয় করতে পারবেন। 6 দিন আগে টিকিট করলে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন না। দেখেন ডেট শো করবে সর্বোচ্চ আজকে থেকে সামনে 4 দিন, মোট রানিং ডেট সহ দিয়ে 5 দিন পর্যন্ত আপনি টিকিট ক্রয় করতে পারবেন। তারপরে ডেট অফ জার্নি, আবার কোন ক্লাস, চয়েস ক্লাস, আপনি কোন ক্লাসে যাবেন, এসি নন এসি, শোভন চেয়ার, স্নিগ্ধা নাকি কেবিনে, যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করে দিলাম। আমি শোভন চেয়ার সিলেক্ট করলাম যে সার্চ ট্রেনে আপনার ওই ডেটে যত ট্রেন আছে ফ্রম থেকে টু পর্যন্ত, তাহলে আপনার সব ট্রেনগুলো এখানে শো করবে। ওই ডেটে যে ট্রেনগুলো অন আছে আর কি, কারণ কিছু ট্রেন আবার সাপ্তাহিক অফ থাকে। তো একটু অপেক্ষা করুন। হ্যাঁ হ্যাঁ ঢাকা থেকে খুলনা 4 ফেব্রুয়ারি 2023 সুন্দরবন এক্সপ্রেস আসছে, চিত্রা এক্সপ্রেস, তারপরে হ্যাঁ দুটাই আছে ঢাকা থেকে খুলনা। আর বলে রাখি খুলনাবাসীর জন্য, ঢাকা থেকে খুলনা 2টা ট্রেন রানিং চলাচল করে, আর ঢাকা থেকে বেনাপোলে একটা যায়। তো তো চুয়াডাঙ্গা, দর্শনা বা যশোর পর্যন্ত 3টা ট্রেন চলাচল করে ঢাকা থেকে। তো প্রথমে সুন্দরবন এক্সপ্রেসে দেখাচ্ছে এসিতে আছে কাউন্টারে 12টা, অনলাইনে 8টা, স্নিগ্ধায় কাউন্টারে 32টা, অনলাইনে 15টা, শোভন চেয়ারে কাউন্টারে 87টা, অনলাইনে 80টা। আর সুন্দরবন এক্সপ্রেস আপনি সকাল 8টা 15-এ ঢাকা থেকে দেখাচ্ছে। তো এখান থেকে আপনি চিত্রা এক্সপ্রেস টাইম সন্ধ্যা 7টায় ঢাকা থেকে দেখানোর পরবর্তীতে আপনি এখানে বুক নাও যাবেন। বুক নাও গেলে আপনার সিলেক্ট কোচ আছে, কোন বগিতে আপনি উঠবেন সেটা সিলেক্ট করে দিতে হবে। এখানে দেওয়ার পরবর্তীতে অ্যাভেলেবেল, বুকড, সিলেক্ট 3টা দেখতে পাবেন। তো আপনি যেটা অ্যাভেলেবেল আছে সেটাতে আপনি সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে দেখাচ্ছি আপনাকে যে ঝ 78 এটা এখন অ্যাভেলেবেল আছে। তো এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরবর্তীতে দেন আপনার এখানে সিট 78 এবং কত ভাড়া সেটা দেখাচ্ছে। এবার আপনার কন্টিনিউ পারচেস করতে হবে। কন্টিনিউ পারচেস অপশনে যাওয়ার পরবর্তীতে আপনার একটু অপেক্ষা করুন। কন্টিনিউ পারচেসে যাওয়ার পরবর্তীতে এখানে আপনি প্যাসেঞ্জারের নাম আসবে, তারপর ডিটেলস এখানেই চলে আসবে, ভাড়া কত, কোথা থেকে কোথায় যাবেন, ট্রেনের নাম, ডেট, টাইম, সব এভরিথিং, জার্নি ডিটেলস এভরিথিং থাকবে এখানে ঢাকা থেকে খুলনা। আর এখানে পেমেন্ট অপশন কি, কোন মাধ্যম দিয়ে আপনি পেমেন্ট করতে যাচ্ছেন অনলাইনে টিকিট কেনার জন্য। তো অ্যাকচুয়ালি এখানে আপনার অনলাইনে
একটা আপনি মোবাইল ব্যাঙ্কিংয়ে করতে পারেন, আর একটা অপশন আছে ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে। তো ডেবিট কার্ডে ভিসা, মাস্টার কার্ড বা নেক্সাস, ডিবিবিএল, নেক্সাস পেতে করতে পারবেন। আর মোবাইল ব্যাঙ্কিংয়ে বিকাশ, নগদ, রকেট। মনে রাখবেন মোবাইল ব্যাঙ্কিংয়ে বিকাশ, নগদ, রকেট। তো আমি বিকাশে গিয়ে আপনাদেরকে দেখাই। বিকাশে প্রসেস টু পেমেন্ট যাওয়ার পরবর্তীতে এখানে দেখবেন যে কিছু বাফারিং হবে, আপনার বিকাশের পেমেন্ট দেওয়ার জন্য একটা পেজ আসবে। ওই পেজে আপনার বিকাশ নাম্বারটা প্রবেশ করাবেন। হ্যাঁ, একটু অপেক্ষা করুন। হ্যাঁ, এই তো চলে এসছে। ওই পেজটা আসার পরবর্তীতে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন এখানে। দেওয়ার পরবর্তীতে আপনি কনফার্মে দিবেন। দেওয়ার পরবর্তীতে দেখবেন যে আপনার বিকাশ নাম্বার যদি ঠিক থাকে, আপনার বিকাশ নাম্বারে একটা মেসেজ যাবে, যে মেসেজে 6 সংখ্যার একটা কোড গেছে। কোডটা সঠিকভাবে দেখে আপনি আবার পরবর্তী প্রবেশ করাবেন ভেরিফিকেশন এই 6 ডিজিটের সংখ্যাটা। তো যখন আপনি 6 ডিজিট সংখ্যা এখানে রাইটভাবে সঠিকভাবে দেবেন, দেওয়ার পরবর্তীতে আপনার বিকাশের পিন নাম্বারটা চাবে। তো পিন নাম্বারটা সঠিকভাবে প্রবেশ করালেই আপনার অটোমেটিক যে কয় টাকা টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে ওই কয় টাকা। আর মনে রাখবেন রেলওয়ে কর্তৃপক্ষ অনলাইন টিকিট ক্রয় করার জন্য প্রতি 20 টাকা করে চার্জ কাটে। টিকিটের দাম যদি 500 টাকা হয়, মনে রাখবেন সেখানে চার্জ দিয়ে 520 টাকা প্রত্যেক টিকিট। একসাথে যদি আপনি 3টে টিকিটও কাটেন, মনে রাখবেন 3টে টিকিটের জন্য আপনার 60 টাকা এখানে চার্জ কাটবে। সো চার্জ কাটার পরবর্তীতে আপনাকে বিকাশের মোবাইলে একটা মেসেজ যাবে, আর সাথে সাথে আপনার একটা পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে এবং আপনার মেইলেও একটা মেইল যাবে টিকিটের ফরম্যাটটা। তো এই ফরম্যাটটাই আপনি জাস্ট প্রিন্ট করে বা মোবাইলেও যদি আপনি টিকিট ট্রেনের ভিতরে বা টিকিট কাউন্টারে গিয়েও যদি দেখান, সাথে সাথে আপনাকে হার্ড কপি টিকিট দিয়ে দেবে। তো এই পর্যন্তই আজকে। হ্যাঁ, খোদা হাফেজ। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।